করে প্রথমে ঢুকলাম এবং ঢুকানোর পরে আপনাদেরকে যেটা বললাম যে মাশাআল্লাহ সাদায় সাদা ভরে গেছে। দেখেন মাশাআল্লাহ প্রতিটা বাচ্চা বের হয়ে আসছে এবং আমার বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার মনটা একদম খুশিতে আত্মহারা। আর আপনাদেরকে যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, অলরেডি কিন্তু আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন যে মাশাআল্লাহ জাবা পাখির কলোনিতে যে বাচ্চাগুলো ছিল হাড়িতে, মাশাআল্লাহ প্রতিটা বাচ্চায় বের হয়ে গেছে এবং কলোনির দৃশ্যটা এতটা সুন্দর হয়েছে, আসলে আপনাদেরকে না দেখালে বুঝতে পারবো না। সাদায় সাদা ভরে গেছে। তো চলেন আমি আমার জাবার কলোনিতে নিয়ে যাই। আর কোথায় দাঁড়ায় আছি আপনারা বুঝতে পারছেন। আপনাদের জন্য কিন্তু এই আমড়াগুলো বড় হচ্ছে, আর আপনাদের কিন্তু এই আমড়া খাওয়া দাওয়াত দিয়ে রাখছি অলরেডি। আপনারা আমার বাসায় ভিজিটে আসবেন, প্লাস আমরাও খাবেন। তো চলেন আমি যাচ্ছি আমার জাবার কলোনির দিকে। আর জাবা পাখির একটা জিনিস, আর একটা স্টেপ বাকি আছে। অলমোস্ট আমার 2টা স্টেপ কমপ্লিট হয়ে গেছে। ডিম থেকে বাচ্চা ফুটছে, বাচ্চা বড় হয়ে গেছে। এখন বাচ্চা শুধু নিজে খাইতে শিখলে আলহামদুলিল্লাহ আমি মনে করব মোটামুটি আমি সফল। তো পাখির ঘরে ঢুকলাম। আর আজকের তাপমাত্রাটা এত বেশি, অনেক বেশি, এই কয়েকদিনের চেয়ে গরমটা অনেক বেশি। সকাল থেকে বেশ কিছুবার আমি স্প্রে করলাম। মোটামুটি আজকে তাপমাত্রা 36, অনেক বেশি। তো এটাই হচ্ছে আমার জাবার কলোনি এবং মাশাআল্লাহ সাদায় সাদা ভরে গেছে। চলেন আমি আগে সাদা সাদা দেখানোর চেষ্টা করি। এবং আরো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এমনও হইতে পারে আমার জামা পাখিগুলো আবারও ডিম পারে বসছে। আল্লাহ না করুক, আমি চাই যে ওরা রেস্ট করুক, কারণ এই গরমের সময় আমি হাড়িগুলো খুলে দিতে চাচ্ছি, শুধুমাত্র বাচ্চাগুলো কালেক্ট করার অপেক্ষায় আছি। এই হলো আমার জাবার কলোনি। আর আপনাদেরকে বারবার একটা কথাই বলি, জাবা কিন্তু আমার প্রচুর পরিমাণে ভীতু একটা পাখি, যার সাথে আমি এখন পর্যন্ত কোনো ফ্রেন্ডশিপ তৈরি করতে পারিনি। আসলে ফ্রেন্ডশিপ তৈরি করব কিভাবে সেটাও জানি না। বিসমিল্লাহির রহমানির করে প্রথমে ঢুকলাম এবং ঢুকানোর পরে আপনাদেরকে যেটা বললাম যে মাশাআল্লাহ সাদায় সাদা ভরে গেছে। দেখেন মাশাআল্লাহ প্রতিটা বাচ্চা বের হয়ে আসছে এবং আমার বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার মনটা একদম খুশিতে আত্মহারা। আর আপনাদেরকে যে কথাটা বলছিলাম যে ইনশাআল্লাহ একটা সময় দেখবেন যে আমি আমার 6টা জাবা দিয়ে শুরু করছিলাম। যদি দুঃখের ব্যাপার, একটা জাবা কিন্তু আপনার 2টা জাবা কিন্তু উড়ে চলে গেছে, তখন খুব মন খারাপ ছিল। তো আল্লাহর নিয়মটা এরকম যে 2টা বাচ্চা উড়ে গেছে, 2টা চলে গেছে, কিন্তু আল্লাহ আমাকে 7টা দিয়ে দিছে। মোট এখন কিন্তু এখানে জাবা 11টা। একটা হাড়িতে 4টা বাচ্চা হয়েছিল, আর একটা হাড়িতে 3টা হয়েছিল। 7টা আর আগের ছিল 4টা, এই মোট 11টা নিয়ে দেখেন কলোনিটা কত সুন্দর ভরে গেছে। আর এই যে এই হাড়িতে ছিল, এই হাড়ি থেকে মোটামুটি দেখেন একটাও নাই, সব বাচ্চাগুলো মাশাআল্লাহ বের হয়ে আসছে। আর ওই হাড়িটা ছিল, যে হাড়িটাতে আমি দেখতে পারি না, ওই হাড়িটাতেও কিন্তু যে বাচ্চাগুলো ছিল মোটামুটি সব বের হয়ে গেছে। এখন আমি যেদিন বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবো, ওই দিনে ভাববো যে বাকিটা আমি ইনশাল্লাহ সাকসেস হয়ে গেছি। দেখেন, এবং জাবা পাখির বাচ্চাগুলোর দেখেন কালার কিন্তু কালচা এখন পর্যন্ত বুঝতে পারতেছি। আর কয়েকদিন পরে মনে হয় না কোনটা অ্যাডাল্ট আর কোনটা বাচ্চা, এটাই আমি বুঝতে পারবো। দেখেন এখনই কিন্তু বোঝা যাচ্ছে না ওদের বাবা মা কোনটা আর বাচ্চা কোনটা, যদিও কালো কালো শরীরের দাগের কারণে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার জাবা পালনের উপরে উৎসাহিত করছিলেন যে ভাইয়া জাবা শুরু করেন, জাবা অনেক ভালো। তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। তাদের না অনুপ্রেরণা দিলে কিন্তু আমি শুরু করতাম না। এখন ইচ্ছা আছে, দেখলাম জাবা পাখিটা অনেক সুন্দর, হ্যাঁ, এবং জাবা পাখির দামটাও কিন্তু অনেক সুন্দর। সেই হিসাবে চিন্তা করতেছি জাবাটা বড় আকারে করার। কিন্তু আমি বারবার যে কথাটা বলি, নিজের বাচ্চা দিয়ে শুরু করেন। এই যে আমার 3টা 4টা মোট 7টা যদি বাচ্চা আল্লাহ সুস্থতা দান করে, তাহলে কিন্তু আমি মোটামুটি আমার আর কিনতে হবে না, এগুলো দিয়ে জাবার কলোনি ভরে যাবে। এবং আপনারা অনেকে আমাকে এখন পর্যন্ত বলতেছেন ভাইয়া আপনি আপনার পাখিকে কি খাবার দিচ্ছেন।
এই যে এখানে এইভাবে দেখালেই তো হবে না, আমি হয়তোবা 2-3 দিনের মধ্যে আপনাদেরকে যাবার কি খাবার দিচ্ছি, কোন কোন রেশিও দিচ্ছি এবং কি কি খাবার দিবেন আপনারা সপ্তাহে, এইটা নিয়ে ইনশাল্লাহ খুব দ্রুত ভিডিও দিব। ওই ভিডিওর মাঝখানে আপনারা হয়তোবা দেখতে পারবেন। আর আরেকটা জিনিস আমি এখন ট্রাই করি, যদি পাখিগুলো খুব ভয় পাচ্ছে যে আবারও ডিম দিল কিনা, এটা একটু চেক করার জন্য। এত ভিতরে আসলে দেখা পসিবল না, দেখেন পাখিগুলো ভয়ে এরকম লাফালাফি করতেছে, দেখেন। আর আমিও কত ভিতরে মাথাটা ঢুকেছি সেটাও দেখেন আপনারা, যে দেখেন মাথাটা ঢুকে দিছি। আর যাবার কলোনিতে আরেকটা সফলতার পিছনে আমি মনে করি এই যে লাইট, আলোটা পর্যাপ্ত পরিমাণে রাখতাম, নিয়মিত আলো দিয়ে রাখতাম। এই জন্য আপনারা যারাই যাবার কলোনি করেন না কেন, আলোর জন্য পর্যাপ্ত পরিমাণে থাকে। ন্যাচারাল আলো তো এই যে আসতেছে, তার পাশাপাশি রাতের বেলা কিন্তু আমি এই যে একটা এলইডি লাইটের ব্যবস্থা রাখছিলাম। যাই হোক, আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর আরেকটা জিনিস, যাবার গোসল করার জন্য পানি দিতে হবে, প্রচুর পরিমাণে পানি দিয়ে রাখতে হবে। এরা গোসল করতে প্রচুর ভালোবাসে। তো এই হচ্ছে আজকের আমার জাবার প্রতি আপডেট। এবং দেখেন জাবাগুলো এতক্ষণ থেকে কি পরিমাণে ভয়ে লাফালাফি করতেছিল, যেটা আমার নিজেরও খারাপ লাগে, কারণ কোনো পাখিকে আমি বিরক্ত করতে চাই না। আর এই যে ভুল, এই ভুল আর হবে না। এই ভুলের কারণে কিন্তু আমার পাখি উড়ে গেছিল, এই জন্য আবার লাগাই দিলাম। আর এই যে এই স্পেসটা, এইটা কি মেশিন সেটা তো আপনারা সবাই জানেন। এটা যখন কাজ শুরু করব তখন আপনাদেরকে জানাবো। তো এই মেশিনটাকে এখান থেকে সরাই দিয়ে আমি এই জায়গায় হচ্ছে ইচ্ছা আছে এখন আপাতত ফিন্সের কলোনি করবো এই জায়গাটুকুতে। তো ফিন্সের কলোনি নিয়েও ইনশাল্লাহ খুব দ্রুত ভিডিও দেখতে পারবেন আপনারা। একদম ঘামে ঘুমে অবস্থা খারাপ। এই যে মাশাল্লাহ, যতই কষ্ট করি কষ্টের ফল কিন্তু আল্লাহ আমাকে দেয়। এবং আপনাদেরকেও যেটা বলবো যে আপনারাও কষ্ট করেন, ইনশাল্লাহ কষ্ট করলে সফলতা আসবে ইনশাল্লাহ। আর জাবা পাখিগুলোর আমি বলবো না এখন পর্যন্ত আমি সফল। যেদিন বাচ্চা কালেক্ট করব, আলাদা খাঁচায় দিব, সেদিনে বলবো যে আমি সফল। তার আগে কিন্তু আমার মুখ দিয়ে বলতে পারবো না যে আমি এখন পর্যন্ত সফল হয়েছি। কিন্তু একটা জিনিসই খুব ভালো লাগতেছে, আপনাদেরকে যেটা দেখাইলাম এতক্ষণ বা যেটা শেয়ার করতে আসছিলাম, যে জায়গাটা সাদায় সাদা হয়ে গেছে। যে জায়গায় 4টা পাখি ছিল, এখন সে জায়গায় 11টা পাখি। সো দেখতে তো এমনিতেই ভালো লাগতেছে। তো আপনারাও দোয়া করবেন। আপনাদেরকে যে আমি নিয়ত করছিলাম আল্লাহর রহমতে যেন আমার এই 6টা পাখি দিয়ে 600 যাওয়ার কলোনি করতে পারি, সেই দিনটা যেন আস্তে আস্তে আসতে পারে, সেটা দোয়া করবেন। এবং জাবা পাখি এমন একটা পাখি আমি দেখলাম যে যদি ঠিক মতন টেক কেয়ার করতে পারেন বা ঠিক মতন যদি এদের যে খাবার শিডিউলগুলো মেনটেন করতে পারেন, তো ইনশাল্লাহ এত ভালো সফলতা আসবে এবং এত ভালো এদের প্রোডাকশন, যেটা আপনারা না পালন করলে বুঝতে পারবেন না। যাই হোক, জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, কিন্তু আমার খুব ভালো লাগার ব্যাপারটাই আপনাদেরকে শেয়ার করলাম শুধুমাত্র। সো এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।